চিড়ে দিয়ে খুব সহজে বানিয়ে ফেলুন সকালে স্বাস্থ্যকর একটা ব্রেকফাস্ট। তবে চলুন সবার ফার্স্ট 100 গ্রাম চিড়ে জলে ভিজিয়ে রাখুন। 5 মিনিট পর দেখুন চিড়েটা একদম ভিজে গেছে। এবার ওর মধ্যে চিকেন কিমা, কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট দিয়ে দিন। 1 চামচ গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিন। সবগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নিন। মাখা হয়ে গেলে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে পুরটাকে হাতের মধ্যে নিয়ে নিন। এবার আপনি আপনার পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নিন। দেখতে পাচ্ছেন এখানে আমি গোল গোল করে নিয়েছি। সবগুলো রেডি হয়ে গেলে প্যানের মধ্যে ঘি, বাটার অথবা রিফাইন অয়েল সামান্য পরিমাণ দিয়ে দেবেন। এবার বড়াগুলোকে দিয়ে দিন। গ্যাসটা মিডিয়াম টু লো রেখে একটু ধৈর্য ধরে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলে রেডি হয়ে যাবে সকালে পারফেক্ট একটা স্ন্যাক্স। এইভাবে বানাবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। টাটা সবাইকে।